হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক। এখন আপনাদের দেখাবো যে বুলডোজার এটার ভিতরে কীরকম সিস্টেম, কীরকম কি আপনাদের এখন এটা সব কিছু দেখাবো। আপনারা দেখলেন যে ভিতরে ঢুকছি, এই দেখেন গাড়ি, অনেকে অনেক ধরনের গাড়ি চালাইছেন। দেখেন এটা আমি গেটটা খুললাম, এখন দেখবো আপনার গাড়ির ভিতরে কী অবস্থা। এটা হলো আমাদের এক্সেলেটার, এটা হাতে এক্সেলেটার। এটা অনেক গাড়ি অনেক রকম এক্সেলেটার থাকে, এটা হলো হাতে এক্সেলেটার ফুল দেওয়া। আর আমাদের নিতে যেতে এটা হলো পায়ের এক্সেলেটার। এটা চাপ দিলে এক্সেলেটার কমবে, হালকা হালকা ছাড় দিলে এক্সেলেটার বাড়বে। অনেক গাড়ির অনেক রকম সিস্টেম, এটা সিস্টেম এরকম, চাপ দিলে এক্সেলেটার কমবে আর ছাড় দিলে এক্সেলেটার বাড়বে। অনেকে অনেক ধরনের গাড়ি চালাইছেন, দেখেন এই গাড়ির এই সিস্টেম। আমরা অনেক জায়গায় যাই, হিমশিম খেয়ে যাই এই কারণে। আর দেখেন এটা স্টারিং, এটা হলে ডাইনে স্টারিং, এটা হলে এই পাশেটা হলে আপনার বামে স্টারিং। অনেক গাড়ি অনেক রকম স্টারিং থাকে, অটো আছে, সেম আছে। এটা আপনাদের গিয়ার, এটা নিউট্রাল করলে গাড়ি ব্রেক, এটা সামনে 1 2 3, তিনটা সামনে প্লাস আর হলো ব্যাগে 1 2 3, এই টোটাল 6টা গিয়ার। এটা হলো কন্ট্যাক্ট সুইচ। আর এটা আপনাদের হলে বেলেট লেবার। আমরা অনেক জায়গায় অনেক রকমের লেবার দেখছি। এটা হলে পিছনে লাঙ্গল, ওইটার লেবার। আসল কথা হলো আমাদের বিভিন্ন গাড়ি বিভিন্ন সিস্টেম। এটা হলে বেলেট লক, এটা আমরা লক করে অনেক জায়গায় ইন্টারভিউ দিতে গেলে অনেক ড্রাইভারে এরকম করে দেয়, আমরা লক না উঠায় আমরা বেলেট লেবার নাড়াচড়া করি, সেই ক্ষেত্রে আমাদের বেলেটটাও উঠবে না। আমরা অনেকেই ভুল করি, যে ভাইরা এই ভুলটুক করেন, এই কারণে আমাদের অনেক সমস্যা হয়। এটা আপ করে বেলেট আপ ডাউন করতে হবে, প্লাস এরকম করে গাড়ি চালাইতে হবে। আমাদের যারা দেখেন নাই তারা এমনকি শিখে নেন, বা যারা জানেন তারা তো জানেনি। এটা হলে বেলেট লেবার, আর পিছনের হলে আমাদের হলে লাঙ্গলের লেবার। এটা হলো আপনার কন্ট্যাক্ট সুইচ। আপনাদের একটু স্টার্ট দিয়ে গাড়িটা দেখাই, একটু চালিয়ে আপনাদের দেখাবো। সে কারণে হয়তো আমাদের আপনি কথাগুলো হয়তো বুঝতে পারবেন না শব্দতে। আপনাদের একটু গাড়িটা চালিয়ে আমি দেখাইছি, আপনারা দেখেন। এই দেখছেন আমি গাড়ি চালায় দেখাইতেছি, আপনারা দেখেন। এই সামনে ব্যাগে আমরা অনেক সময় 1 নম্বর গিয়ারে ফালাইতে যাই, 2 নম্বর গিয়ারে ফালাই যাই, সে কারণে আমাদের অনেকে ইন্টারভিউতে সমস্যা হয়। আপনারা দেখছেন গাড়ি